এক অদ্ভুত প্রেম, কাক ও ময়ূর। একটি গভীর সবুজ বনের মাঝে আকাশে উড়ে বেড়াত এক কালো কাক, নাম তার কালু। সে ছিল সাধারণ, কিন্তু তার চোখে ছিল স্বপ্ন। আর সেই স্বপ্নের রং ছিল এক মায়াবী নীল, একটি ময়ূরী, যার নাম ছিল নীলা। কাকের পরিচয়। কালু ছিল চঞ্চল, মুক্ত আকাশে উড়তে ভালোবাসত। কিন্তু তার মনে সবসময় একটি প্রশ্ন ঘুরপাক খেত, আমি যদি রঙিন হতাম, তবে কি আমিও এত সুন্দর হতাম? প্রথম দেখা। একদিন ঝর্নার ধারে কালু প্রথম দেখল নীলাকে। তার উজ্জ্বল পালক, নীল সবুজ আভা, আর কোমল সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেল সে। কিন্তু সেই মুহূর্তেই তার মনে কষ্টের সুর বাজল, আমি তো সাদা কালো, ওর পাশে কি মানাবে? বন্ধুত্ব গড়ে ওঠা। নীলা কাকের এই দুঃখ বুঝতে পারল। সে হেসে বলল, রং নয়, হৃদয়ই আসল সৌন্দর্য। তুমি আকাশের বার্তাবাহক, আমি বর্ষার নাচের সঙ্গী। আমরা একসঙ্গে হলে প্রকৃতির আনন্দ দ্বিগুণ হয়ে যাবে। এই কথা শুনে কালুর মন ভরে উঠল ভালোবাসায়। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব গাঢ় হতে লাগল। সমাজের বাধা। কিন্তু বনের অন্য পাখিরা এই বন্ধুত্ব মেনে নিতে পারল না। তারা বলল, একটি সাধারণ কাক কিভাবে এক রাজকীয় ময়ূরের সঙ্গে প্রেম করতে পারে? নীলার পরিবারও আপত্তি জানাল। কিন্তু নীলা দ্বিধাহীন কণ্ঠে বলল, ভালোবাসা রং দেখে নয়, আত্মা দেখে জন্মায়। প্রমাণ। একদিন প্রবল ঝড় এলো। বনভূমির অনেক পাখি আশ্রয় খুঁজছিল। কেবল কালুই সাহস করে সবাইকে নিরাপদ স্থানে নিয়ে গেল। ঝড় থামার পর সবাই বুঝল, সৌন্দর্য নয়, প্রকৃত মূল্য চরিত্রের মিলন। অবশেষে বনভূমির সবাই স্বীকার করল যে ভালোবাসা গায়ের রং দেখে নয়, মনের গভীরতা দিয়ে তৈরি হয়। নীলা আর কালুর সম্পর্ক প্রকৃত ভালোবাসার প্রতীক হয়ে উঠল। কাক ও ময়ূর একসঙ্গে আকাশের দিকে তাকিয়ে। নীলা বলল, তুমি শুধু কালো নও, তুমি আমার পৃথিবীর আলো। কালু হাসল, তুমি শুধু রঙিন নও, তুমি আমার স্বপ্নের ডানা।